আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পোকা। হ্যাঁ, এই পোকা কি আপনারা দেখেছেন? একে বলে গান্ধী পোকা। কিন্তু কেন এই নাম? এই পোকা বিরক্ত হলে একটা বাজে গন্ধ ছাড়ে, একেবারে পচা তেলের মতো। তাই গান্ধী পোকা নামটা এসেছে এর গন্ধ থেকেই। এর বৈজ্ঞানিক নাম নেজেরা রিডুলা। দেখতে সুন্দর কিন্তু ফসলের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এটিকে প্রতিরোধ করতে পারেন ন্যাচারাল অ্যান্টিসেন্টিসাইড বা হাত দিয়ে সরিয়ে। তবে সাবধান, গন্ধ কিন্তু ভীষণ। এই পোকা গাছের রস চুষে খেয়ে ফেলে, তাই কৃষকেরা একে ভয় পায়। এই পোকা দেখতে সুন্দর হলেও খুবই ভয়ঙ্কর। এমন সুন্দর সুন্দর তথ্য পেতে আমাদের পেজটিকে ফলো করুন।